হাই গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আই এম লাকি, ইউ আর ওয়াচিং দ্য এলএস বিজনেস স্কুল। তো বন্ধুরা, আপনাদের সামনে আমি একটা নতুন টপিক নিয়ে এসেছি। আজকে বিজনেস আইডিয়া নিয়ে এসেছি। যে বিজনেস আইডিয়াটি এখনকার জন্য কিংবা সারা বছরের জন্য কিন্তু এটা একটা দারুণ একটা আইডিয়াল বিজনেস, যারা কিনা নতুনভাবে শুরু করবেন বিজনেস, এবং এটা খুব অল্প ইনভেস্টে শুরু হয় এবং এর প্রফিট মার্জিনটা অনেক। তো বন্ধুরা, আমরা যে প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব আপনারা নিশ্চয়ই থাম্বনেলে দেখতে পাচ্ছেন। তার সঙ্গে সঙ্গে আমার যে এই বোর্ডে আপনাদের থিওরিটিক্যালভাবে আমি লিখে দিয়েছি টপিকটার নাম কি এবং তার সঙ্গে সঙ্গে যে ইনগ্রিডিয়েন্টসগুলো কী কী
গেলেও কোনো প্রবলেম নেই। আর যতটা পারবেন আস্তে আস্তে করবেন, যদি না পারেন অসুবিধা নেই। ফোম হয়ে গেলেও কিন্তু এটা আবার ফোমটা একদিন ছেড়ে দিলে, এই মিক্সারটাকে মিক্স করার পর একদিন ছেড়ে দিলে ফোমটা কিন্তু বসে যায়। আবার আপনারা দেখতেই পাচ্ছেন আমি হালকা করে মিক্স করছি, তাতে দেখেন ফোম হয়ে যাচ্ছে। এখন কিন্তু এটা ভালো মিক্স হয়নি, গোটা গোটা হয়ে আছে সব। আস্তে আস্তে এটা মিক্স হয়ে যাবে, নাড়তে থাকতে হবে, কন্টিনিউয়াসলি এটাকে নাড়তে থাকতে হবে, ছেড়ে দিয়ে চলবে না। তারপর এটা গোটাটা যতক্ষণ না মিক্স হয়ে যায় ততক্ষণ কিন্তু আপনারা মিক্স করে যাবেন এটাকে। এর যে কোয়ালিটি, এটা কিন্তু একদম হাই কোয়ালিটির একটা দারুণ একটা ফোম শ্যাম্পু তৈরি হয়ে যাবে আপনাদের, তাতে কোনো কমপ্লেন কেউ করতে পারবে না আশা করি। মোটামুটি এটা মিক্স হয়ে গেছে, এরপরে আমাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে সল্ট। এটাকে একটু ঘন করার জন্য সল্টটা আমরা ইউজ করবো এখানে থিকনেস হিসাবে। এখানে আমরা 20 গ্রাম সল্টিং নিয়েছি। আমরা বাজারে সব কার শ্যাম্পু, ওয়াশ শ্যাম্পু যেগুলো দেখতে পাই, গাড়ি বাইক পরিষ্কার করার জন্য, এগুলো ওয়াশ করার জন্য আমরা শ্যাম্পু দেখতে পাই, সেরকমই কিন্তু আপনাদের এই প্রোডাক্টটা কোনো অংশে কম হবে না, বরং ভালো হবে। আপনাদের এরপরে যেটা নির্ভর করে সেটা হচ্ছে লেবেলিং, প্যাকিং, এগুলোর উপরে নির্ভর করে কিটা কতটা আপনারা আনতে পারছেন। কিন্তু কথা একটা আছে হিন্দিতে, যে দিখতা হয় ওই বিকতা হয়। যেটা আপনাদের দেখতে মানুষ পছন্দ হবে বাইরে থেকে, কাজটা তো পরে দেখবে, কিন্তু প্রথমে যেটা দেখতে ভালো লাগবে সেটাই কিন্তু কাস্টমার নেবে। আর দেখছেন ফোম খুব সুন্দর ফোম হচ্ছে, আমি আস্তে আস্তে কিন্তু নাড়ছি, ফোম হচ্ছে দেখুন কত সুন্দর। হ্যাঁ, তো এটা নিঃসন্দেহে একটা ভালো প্রোডাক্ট তৈরি হচ্ছে। তো এতে কোনো সন্দেহ নেই, ওরা দারুণ একটা ফর্মুলেশন আমি দিচ্ছি এবং দিয়ে যাব আপনাদের জন্য ভালো একটা প্রোডাক্ট। আপনারা ভালো এই প্রোডাক্ট দিয়ে আপনারা একটা ভালো বিজনেস জেনারেট করতে পারেন। মোটামুটি মিক্স আপ হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে। এরপরে যেটা আপনাদের নিতে হবে সেটা হচ্ছে কালার। আপনাদের পছন্দের মতো যে কোনো কালার নিতে পারেন, আপনাদের পছন্দের কালার, পরিমাণ মতো কালার নেবেন। আমি এখানে সবুজ কালারটা নিয়ে নিচ্ছি, কারণ হাতের কাছে আমার সবুজ কালারটাই আছে। কালারটা লাগবে আপনাদের 1 গ্রাম, 1 গ্রাম নেবেন। আমি এখানে কালার লিকুইড আকারে করে রেখেছি। আর তারপরে যেটা নেবেন সেটা হচ্ছে ফ্রেগনেন্সটা তো যে কোনো পছন্দের যেটা বাজারে চলে সেই ফ্রেগনেন্সটা কিন্তু আপনারা ওয়াটার বেস ফ্রেগনেন্স নেবেন, অবশ্যই কিন্তু ওয়াটার বেস ফ্রেগনেন্স নেবেন আপনারা। ওকে, এবার এটাকে আমি নিয়ে একটু আবার মিক্স করে দেবো। এটাকে এবার যেহেতু ফোম হয়ে গেছে এটা এখানে অনেকটাই, আমি এটাকে একদিনের জন্য ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পর কিন্তু আমাদের প্রোডাক্ট রেডি। হ্যাঁ, রেডি টু ইউজ। এটা কিন্তু ইউজ করার জন্য রেডি হয়ে গেছে আমাদের প্রোডাক্ট। এবার এটাকে কী করতে হবে, বোতলজাত করতে হবে এবং লেবেল করতে হবে। লেবেল করে কিন্তু আমরা বাজারে এটাকে বিক্রির জন্য রেডি। এটা তো আমরা এখানে দেখার জন্য একটা আলাদা পাত্রে একটু ঢেলে নেব যে কেমন হচ্ছে প্রোডাক্টটা আমাদের। হ্যাঁ, ফোম হয়ে গেছে প্রচুর, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের দেখানোর জন্য আমি এটা নিচ্ছি। একদিন না গেলে আপনাদের দেখাতে পারবো না। দেখুন প্রচুর ফোম হয়েছে এই হালকা নাড়াতে। এবার জোরে যদি নাড়েন তাহলে বুঝতেই পারছেন কতটা ফোম হবে। দারুণ ফোম হয়েছে। হ্যাঁ, আপনাদের যেটা বললেন যে কোয়ালিটির দিক দিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, কোনো কমপ্লেন হবে না কোয়ালিটিতে। এটা হাই কোয়ালিটির একটা কার শ্যাম্পু বাইক ওয়াশ হ্যাঁ তৈরি হয়েছে। হ্যাঁ, দেখুন বন্ধুরা, আপনারা দেখতে পেলেন এতক্ষণ যে আমরা কি করে কার কিংবা বাইক ওয়াশ যে শ্যাম্পু সেটা হাই কোয়ালিটি কী করে তৈরি করেন। তো এতক্ষণ যে আপনারা দেখলেন বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে যে থাকলেন তার জন্য অশেষ ধন্যবাদ আপনাদেরকে। আপনাদেরকে আবার আমি একই কথাই বলতে এসেছি। আপনারা বলবেন হয়তো বারবার একই কথা বলছে। যে যারা নতুন ভিউয়ার্স, যারা এই ভিডিওটি দেখছেন, তাদেরকে আবার আমি রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কোনো জায়গায় প্রবলেম হলে কমেন্ট করুন। আর তারপরেও যদি কোনো জিনিস নিয়ে আপনাদের প্রবলেম হয়, যে কোনো ধরনের সার্টিফিকেট
যে কোনো ধরনের বোতল, কেমিক্যাল, মেশিন নিয়ে কোনো প্রবলেম হয়, তাহলে আপনি কিন্তু আমার হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ করুন, আপনার যতটা পারবো আমি হেল্প করে দেবো আমার তরফ থেকে। বিজনেস আইডিয়া পেতে হয় আমার এই চ্যানেলটিকে ফলো করুন, তার কারণ এখানে আমি প্রায় যতটা পারি নতুন নতুন বিজনেস কিন্তু বিজনেস আইডিয়া নিয়ে আপডেট আমি দিতে থাকি। তার জন্য আপনাদেরকে আমি বলি যে নোটিফিকেশন যে বেল, সেটা কিন্তু অবশ্যই আপনারা কিন্তু প্রেস করে রাখবেন, তাহলে কিনা পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করবো আপনাদের ফোনে নোটিফাই হয়ে যাবে। বন্ধুরা, এতক্ষণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আপনাদের শুভ হোক। থ্যাংক ইউ।